জমিদার বাড়ির 3 তলার বিশাল ছাদে চিলেকোঠা ঘরের জানালাটা বন্ধ করে দিতে খুব রাগ হতো। তবুও ভিজতাম তোমার ভালোবাসা নিতে। জানালাটা খুলে একবার দেখতে আমি আছি কিনা। তখন মুচকি হেসে আমি চলে আসতাম। জমিদারের নাতি তুমি, ভাবটাও ছিল বেশ জমিদারি। তাই মনে মনে অভিমানে দিতাম ভালোবাসায় আড়ি। সিঁড়ি বেয়ে ওঠার মুখে দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায়। যদি যদি কোনো একদিন বলো, এই মেয়ে, নাম কি তোমার? জমিদারের নাতি তুমি, বড় অহংকার। তবুও তোমায় ভালো লাগতো। তোমার অহংকার আর আমার ভালোবাসা যেন এক অন্য রূপ নিল। অভিমানে আবার ছাদে ভিজতে উঠতাম। তুমিও দিলে জানালাটা বন্ধ করে। আষাঢ়ে বজ্র আর বৃষ্টি আজ একাকার প্রকৃতি মাতাল। আমার কোনো ভয় নেই, কারণ পাশের রুমে আছো তুমি কপাট বন্ধ করে। হঠাৎ চমকালাম, একি দেখছি আমি। তুমি, সেই তুমি। আমার হাতটি ধরে রাখলে তোমার বুকে, বললে, প্রতিটি নিঃশ্বাস শুধু নাকি আমার কথা বলে, প্রতিটি নিঃশ্বাস শুধু নাকি আমার কথা বলে। জানো, সাহস পাইনি তোমায় কিছু বলার। লজ্জায় হেসে বললাম, ভিজবো দুজনে একবার, শুধু একবার। দুজনে হাত ধরে অনেকটা সময় ভিজলাম। কখন যে সন্ধ্যা গড়িয়ে এলো বুঝতেই পারিনি। এমনি করে লুকোচুরিতে কিছু সময়, কিছু মাস গড়িয়ে গেল। মাঝে মাঝে শিউলি ফুলের মালা গেঁথে তোমার বাইকে রেখে আসতাম। মালা হাতে জড়িয়ে জানালার পাশ দিয়ে মুচকি হেসে চলে যেতে। কি যে ভালো লাগার আবেশ জড়িয়েছিল দেহ মনে, হয়তো বুঝাতে পারিনি তোমায় কখনো। হঠাৎ বদলি হয়ে চলে এলাম আমরা সবাই। আর বলা হলো না কোনো কথা। তুমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কিভাবে বলবো, ঢাকাতেই তো ছিলে। তাই তো বলতে পারিনি বদলি ঠিকানা। আচ্ছা জমিদারের নাতি, তোমার নাম কি? আমি কিন্তু আজও বৃষ্টিতে ভিজি না। বৃষ্টি আমার খুব প্রিয়। আমি কথা রেখেছি। তুমি চিনেছো কি আমায়? শুধু একবার বলো তোমার নাম কি, শুধু একবার বলো। নামের সাথে পরের গল্পটুকু লিখে দিও, বুঝবো তাহলে সে তুমি, তাহলে সে তুমি, তাহলে সে তুমি।